এভরিওয়ান, ওয়েলকাম টু নাথ পরিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখতেই পেলে যে আজ কোন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তাহলে ভিডিওটা প্রথম থেকে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। পাকা আমের রসমঞ্জরি তৈরি করার জন্য আমি একদম পাকা আম একটা নিয়ে নিয়েছি। এবার আমটা থেকে, আমের দুটো পিঠের থেকে আমি শাঁসটা বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমের পাল্পটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটা এক সাইড করে রেখে দিচ্ছি। এবার দেখো গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা প্যান, দিয়ে দিলাম ঘি, আর এবার দিয়ে দিচ্ছি সুজি। আর সাথে দিয়ে দেব অল্প একটু ময়দা, খুব সামান্য। এবার ঘিয়ের মধ্যে ভেজে নেব। এইভাবে যদি ময়দাটা আগে থেকে দিয়ে দাও তাহলে দেখবে ময়দার কাঁচা গন্ধটা লাগবে না, আর ডোটা তৈরি করতেও কোনো রকম অসুবিধা হবে না। আর খুব বেশি কিন্তু সুজিটা ভাজার দরকার নেই, মানে আমি বলতে চাইছি যে একদম ব্রাউন করার কোনো প্রয়োজন নেই। জাস্ট গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল, দেবো সামান্য একটু নুন, ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে তৈরি করে রাখা আমের পাল্প দেবো, চিনি। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, কারণ রসটাই বেশি মিষ্টি হবে। জাস্ট সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর যেটা দেব সেটা হলো একটু দেব এলাচগুলো, একটু এলাচগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, আর রঙটা কত সুন্দর এসছে, দেখো অপূর্ব হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, ওয়েট করব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। একটা প্লেটে নামিয়ে রেখেছি, ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছি, আর সেই ফাঁকে তৈরি করে নিচ্ছি রস। এখানে দেখো একটা কড়াই আমি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। যে পরিমাণ চিনি দিয়েছি ঠিক সেই পরিমাণ দিয়ে দিলাম জল, আর দিয়ে দিচ্ছি 2 এলাচ। ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখো সামান্য একটু দিয়ে দিলাম বেকিং সোডা, তা না হলে কিন্তু ভেতরটা ফ্লাফি হবে না। এবার ভালো করে মেখে নেব। একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব, তাহলে দেখবে হাতেও কিন্তু আর লাগবে না। একটু ঘি দিয়ে দিলে দেখবে খুব ভালোভাবে কিন্তু ডোটা তৈরি করা যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে ছোট্ট ছোট্ট মিনি ম্যাঙ্গো বলগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। এবার দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ম্যাঙ্গো বল। এদিকে দেখতেই পাচ্ছ চিনিটা কিন্তু সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে, আর রস কিন্তু রেডি হয়ে গেছে। আর ভাজাটাও কিন্তু আমি আস্তে আস্তে নাড়ছি, একদম তাড়াহুড়ো করা চলবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। কালারটা দেখে বুঝতেই পারছো যে ভাজা কিন্তু হয়ে গেছেই পাচ্ছ, ভাজা হয়ে গেছে। দিয়ে দিয়েছি রসের মধ্যে, দেখতেই পাচ্ছ রসের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। একবার ফুটিয়ে আমি রেখে দেবো একটা বাটিতে ঢেকে, কারণ রসের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, তাহলে রসটা ঢুকবে এর মধ্যে। তাহলে দেখতেই পাচ্ছ জাস্ট কয়েক সেকেন্ড একটু ফুটিয়ে নেব। কয়েক সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পরে তারপরে আমি একটা বাটিতে রেখে দেব ঢেকে।
যাতে রসটা খুব ভালোভাবে এর মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়, তা না হলে কিন্তু নরম হবে না, সাইজেও কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমি ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখো একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। কতটা বড় হয়েছে সাইজে। এবার আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে দেখতে, অসাধারণ তাই না? দারুণ সুন্দর আমের রসমঞ্জুরি। দেখো যে কতটা নরম তুলতুলে হয়েছে, দেখে বুঝতেই পারছো। আর ভেতরে কেমন রস ঢুকেছে একবার দেখো, যেন মনে হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে আসা লেডি কিনেই বলো বা গোলাপ জামুনই বলো, যাই বলো না কেন। দেখো কতটা অসাধারণ হয়েছে। আর এলাচ দিয়ে মেখেছিলাম, ভেতরে এলাচও রয়েছে। তো পাকা আম থাকতে থাকতে তোমরাও একবার এভাবে তৈরি করে নাও পাকা আমের রসমঞ্জুরি। আর এটা হচ্ছে ছোট সাইজের। তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারো যে কেমন খেলে। আর তৈরি করে যখন তোমরা তোমাদের আত্মীয় পরিজনদের খাওয়াবে, তারা তোমার প্রচুর প্রশংসা করবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিও তোমাদের সবারই ভালো লেগেছে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে, হয় কোনো নতুন ব্লগে, না হলে নতুন কোনো রেসিপির সাথে। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।